বিড়াল গাছের নিচে বসে আরাম করছিল। কাঠবিড়ালি গাছের ওপর থেকে মধু বিড়ালের মাথায় ঢেলে দেয়। তখন মৌমাছির দলেরা বিড়ালকে তাড়া করতে থাকে আর বিড়ালকে কামড় দেয়। বিড়াল কাঁদতে কাঁদতে গিয়ে হালুমকে বলে। হালুম বলে, কেঁদো না বন্ধু, আমি তাকে উচিত শিক্ষা দিব। এ বলে সে বাদামের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে দেয় আর কাঠবিড়ালের আশেপাশে রেখে দেয়। কাঠবিড়াল বাদাম খেয়ে জ্ঞান হারায়। তখন বিড়াল ও হালুম তার লোম ছিলে ফেলে আর মেশিনে সেলাই করে গামছা বানিয়ে দুই বন্ধু নাচতে থাকে আর কাঠবিড়াল কাটতে কাটতে বাড়ি ফিরে যায়।